আমাদের কোয়ার্টারেও জাম গাছ ছিল, আমাদের ছিল না, অন্য লোকের ছিল। কি সুন্দর আকাশটা। বাদামটা কি খায় রে? না, বাবার জন্য দেখিনি এত বড় বাদাম খেয়েছে। নিশ্চয়ই খায়, নিশ্চয়ই খেয়ে চলে গেছে। এটা হচ্ছে পদ্ম পুকুর। বর্ষায় কেউ আছে? তুই প্রকৃতির গাছগুলোকে দেখ একবার। ওইটা বড় পুকুরটা না, এটার পিছনে বড় পুকুরটা। তোকে আমি আজকে অন্য দিক থেকে লেক চেনাচ্ছি। কোন দিক দিয়ে বড় পুকুর? দুদিক দিয়েই যাওয়া যায়। তোকে আমি আজকে, এটা হচ্ছে নজরুলগঞ্জ, তোকে আমি আজকে অন্য দিক দিয়ে লেক চেনাচ্ছি। মুচকুন্দ। আচ্ছা, ওই সিট গুলোতে মানুষ যাবে কি করে এখান দিয়ে? কনক চম্পা। ও মানে এখানের যে বড় বর্ডারটা ছিল, যার জন্য আমাদের গেট দিয়ে ঢুকতে হতো, সেই ইয়েটা তুলে দিয়েছে। পদ্মপুকুরে ঢুকবে? তাহাই চম্পা, তাহাই জবা। ছোটবেলায় এখানে মাছদের খাওয়াতাম, এখন নেই। তাহলে তখন অনেক মাছ থাকতো, তাদের খাওয়াতাম। হাই কহ দো। নিজে কার্টুনের মতো হাই করবে, তারপর বলবে আমাকে তোর ব্লগে কার্টুন লাগে। जैसे दिखाओगे वैसे ही लगेगा ना। बाबा ये तो आरो बड़ो जाम गाछ। পুরো জঙ্গলি হয়ে আছে জায়গাটা, মানে গাছগুলো বর্ষাকালে জাস্ট চকচক করছে। দেখ কেন বর্ষাকালে আসতে হয়। এখানেই তো বাবা আসতো। এখানে দুটো দোলনা ছিল, সেগুলো ছিঁড়ে নিয়েছে, এখন আর নেই। এগুলোতে এক্সারসাইজ করতে পারিস। ওইগুলো ধরে ঝুলতে পারিস। পুরো বন লাগছে এখান থেকে। হ্যাঁ, মানে এত উঁচু হয়ে গেছে পদ্ম গাছ, আমি এর আগে দেখিনি ভাই। কেন? দৌড়, বৃষ্টি, দৌড় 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 দৌড়। Okay. কি লাগছে
লাগছে। কতবার জলগুলো পুরো বোঝা যাচ্ছে। আকাশে মেঘের ভ্যারিয়েশনটা সব ঝাউ সি ওক, এগুলো কিন্তু আগে ছিল না। এই যে গাছের নামগুলো ওয়াক না, ওক। জলটা পুরো ব্লু হয়ে গেছে আকাশের রঙে। যদি একটা বোটিং এর ব্যবস্থা করতো এখান থেকে আইল্যান্ডটায়, দারুণ হতো। তুই বল, বর্ষাকালে এখানে এসে কোনো লস হয়েছে? কি লস হয়েছে তোর? আরে এটা বর্ষাকাল ভাই, নিম্নচাপ না ঝড়ও না। তার বৃষ্টি হয়ে যাওয়ার পর আকাশটা কিরকম কিরকম রং হয়ে যাচ্ছে। এই যে এই লোকটা খুব ফেমাস বোধহয়, না সে নয়, একটা চাওয়ালা আছে যে খুব ফেমাস। হ্যাঁ একটা চাওয়ালা আছে, তার ইন্টারভিউ বেরিয়েছিল প্রচুর পেপারে। বিশাল লেন্স, বিশাল লেন্স। জায়গাটাও ভাই ছবি তোলার মতো সুন্দর। আমার এই ফালতু ক্যামেরায় যা সুন্দর দেখতে লাগছে।